হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। আর আজকে হচ্ছে 26 তারিখ, 26শে অক্টোবর। আমাদের সবার জন্য নতুন একটা জার্নি শুরু, আর আমার সাথে সাথে শিফটিং শুরু। শিফটিং বলতে আমার কলেজ অ্যালট হয়েছে জলপাইগুড়িতে, ওখানেই শিফট হচ্ছি। আর কলেজে ঢোকার আগে পুরো ফ্যামিলি দার্জিলিং ঘুরতে যাচ্ছি। ওইটারই ছোট্ট করে একটা আপডেট দিচ্ছি ব্লগের আকারে, তোমরা সবাই দেখো। আর সামনের কি কি করি আমরা, কোথায় কোথায় ঘুরি, সবটাই দেখাবো, তোমরাও থেকো সাথে। আর আমাদের এই নতুন ডেস্টিনেশনের সঙ্গী হচ্ছে আমার বাবা মা, দাদা, বৌমনি, পুচকুটা, আর সাথে থাকছে বৌমনির বাবা মা আর বিবেকদা মানে বৌমনির ভাই। এই কয়জন মিলে যাচ্ছি। আজকে এখান থেকে যাব ব্যান্ডেল থেকে ট্রেন আমাদের 12:30টায়। এখন 15টার মতো বাজে, বেরোচ্ছি কল্যাণী থেকে, মানে বাড়ি থেকে, কল্যাণী থেকে না। তারপরে ট্রেনে উঠে বাকিটা কথা বলছি তোমাদের সাথে। এখন টাটা। আমরা এখন আছি কল্যাণী স্টেশনে, আর এই যে আমাদের লাগেজ এতগুলো। और जाने वाली इस ट्रेन का अगला स्टेशन काचरापाड़ा है। स्टेशन काचरापाड़ा। হ্যালো, কি করছো? কি করছো? Ready to go. আমরা এখন আছি ব্যান্ডেল স্টেশনে, আর আমাদের ট্রেন হচ্ছে 12:30। এখন বাজে 11:40। আর সবার সাথে একটু পরিচয় করে দিই। হচ্ছে বৌমনি, মাম্মাম, ওটা বিবেকদা, বৌমনির ভাই, এখানে বৌমনির মা, ওই যে আমার মা, ওই যে বাবা, এখানে বৌমনির বাবা, আর ওই যে দূরে দাদা। আমরা এখন আছি ব্যান্ডেল প্ল্যাটফর্মের ওভারব্রিজে, চা খেতে যাচ্ছি। সব বাবা মারা নিচে বসে রয়েছে, সিনিয়র সিটিজেনরা। তাকাও, পাত্তাই দেয় না তো। হ্যালো, হ্যাঁ তোমরাও চলো। যাও না, দয়া করে এখানে কেউ থুতু ফেলবেন না। ওইখানটা না করেছে, এইখানটা কিন্তু না করেন, ঠিক আছে? এইখানটা ফেলতে বলেছে, সবাই ফেলেছে তাই। এই যে 12:29 আমাদের ট্রেন চলে এসছে। ব্যান্ডেলে উঠে লাগেজপত্র গুছিয়ে সিট নেওয়া রেডি। এখন ঘুমাবো, আবার তোমাদের সাথে কালকে সকালে দেখা হচ্ছে। আর আমার আর বিবেকদার সিট একটু দূরে পড়ে গেছে, আর পুরো ফ্যামিলি, দাদা, বৌমনি, মা, বাবার সিট আরো এইদিকে। আর একটু করো, উপরে উঠে ঘুমাও, উপরে উঠে ঘুমাও। আমাদের লাগেজ বের করা রেডি, আর এনজিপি ঢুকছে আস্তে আস্তে। গুড মর্নিং। বলো বলো। জানি না কবে পৌঁছতে হবে। গুড মর্নিং। টুকি
আমরা জলপাইগুড়ি স্টেশনে চলে এসেছি আর এখন বাজে ঘড়িতে 10:30 আর বাকিটা আমরা গাড়িতে উঠে কথা বলছি তোমাদের সাথে। আমরা জলপাইগুড়ি স্টেশন থেকে গাড়ি নিয়ে এখন যাচ্ছি জেঠুবাড়ির দিকে। মানে আজকে আমরা দার্জিলিং যাচ্ছি না, অনেকটা দেরি হয়ে গেছে বলে কালকে ভোরে বেরোবো দার্জিলিং এর উদ্দেশ্যে, মানে আমাদের ফাইনাল ডেস্টিনেশনে। আজকে ওইখানে থাকবো জেঠুবাড়িতে, রেস্ট নিয়ে কালকে বেরোচ্ছি দার্জিলিং এর জন্য। তোমরা দেখো, বিকালে যদি কোথাও ঘুরতে যাই ওটাও দেখাবো। আর কালকের থেকে শুরু হচ্ছে আমাদের দার্জিলিং এর ব্লগ। এই যে পেছনে সবাই। এখন আছি জেঠু বাড়িতে। এইখানে আজকে ভাইফোঁটা, তাই এখানেই ভাইফোঁটা হবে আমাদের। মানে আমাকে আর বিবেকদাকে বৌমনি ভাইফোঁটা দেবে। ওইটার কিছু কিছু ক্লিপ দেখাচ্ছি তোমাদেরও। কপালে দিলাম ফোটা জমিদারে সিঁদুর কাটা জমিদার জমকি ফোটা আমি দিয়ে আমার ভাইকে ফোটা। এখন ঘড়িতে বাজছে 6:45 আর আমরা একটু বেরোবো কেনাকাটি করতে, মানে কেনাকাটি ঘোরা দুটোই। আমার মেসের জন্য বালিশ, তারপরে বেড কভার, তারপরে মশারি, যা যা লাগে সব কিনে নিচ্ছে এখন একবারে। এখানেই রাখবো সব লাগেজগুলো, এক্সট্রা লাগেজগুলো। আর কালকে সকালে আমরা বেরোচ্ছি দার্জিলিং এর জন্য এখান থেকে, মানে জলপাইগুড়ি থেকে। আর আজকের পুরো দিনটা, মানে আসাটা আজকের পুরো দিনটা ভাইফোঁটার কিছু কিছু ক্লিপ আছে, সবটা নিয়ে ডে 1 করে দেবো। আর ডে 2 থেকে দার্জিলিং এর মেন ব্লগ শুরু হচ্ছে। দার্জিলিং থেকে ঘুরে এসে আমি যাচ্ছি মেসে, আর ফ্যামিলির সবাই যাচ্ছে বাড়ি আমাকে টাটা করে, ঠিক আছে? আর আমরা কোথায় ঘুরতে যাচ্ছি থেকো সাথে, আর একটু দেখো। আমরা এখন যাচ্ছি হংকং মার্কেটে, জলপাইগুড়ির হংকং মার্কেট। আর রাস্তার ভিউটা অনেকটা এরকম। হচ্ছে মার্কেটের ভিউ। পেছনে আরো সুন্দর সুন্দর জিনিস ছিল। ফুচকা খেতে হবে না, ফেমাস রেস্টুরেন্ট। খাবা নাকি মোমো? মোমো খাবা? চলো। মোমো খাবো বলে এসেছিলাম, কিন্তু আমাদের লাঞ্চ করতে অনেকটা লেট হয়ে গেছিল বলে আর খেলাম না। সবাই স্টেক নিয়েছি। দেখাও সবাই। এই দেখো আমার দিদার হাতের কাজ, মানে আমার জেঠিমার মা। এই একটা, আরো আছে দেখাচ্ছি তোমাদেরও। এই পাশে একটা, এত সুন্দর সুন্দর পুরো হাতের কাজ, হাত দিয়ে বানানো সবকিছু। দারুণ এটা। এই যে হাতিটা, এটা সবচেয়ে ভালো হয়েছে, সবচেয়ে ভালো হয়েছে। এইখানে আরেকটা টিয়া পাখি। আবার সুতাগুলো সুন্দর মিলাই মিলাই দেওয়া, এইটাও মুশকিল না। আর এই জায়গায় এটা কি? এটা ঘট। ঘট আর ডাব। কত আসল দেখো ডিজাইন গুলো এক একটা। অনেক বড় বড় তো। এটাও ঘটে।